वेलकम टू आरडीएन स्टाडी। सो आज के टेट टू परीक्षार जो समय उपयुक्त बैच थे जियोग्राफी पार्ट सिक्स नहीं टोटल एम सिक्यू रही है 66। तो आम्रा शुरू कर 500 एम सिक्यू सीरीज। तो ये हे पार्ट सिक्स, वीडियो अपनारा स्किप ना कर देखें, आशा करी अपन काजे आसबे। तो देखो एखन तो बेशी टाइम नहीं, आमरा प्रश्नगुलो एवं आंसरगुलो बोलबो एवं आपनारा देखबेन जे कत आंसर करते पारछेन बा आपनादेर प्रिपारेशन किरकम बा एखाने प्रश्नर क्वालिटीओ भालो रयेछे आपनारा देखते पारेन, आपनादेर आशा करी काजे आसबे। तो देखो प्रथम प्रश्नटा, दुटी नदीर मध्यवर्ती भूमिका बोले दुआब धारणा अबबाहिका अबबाहिका नाकि बदी। तो मना रखबें दोटी नदी मध्यवर्ती भूमिका, धरून ये एक नदी और ये एक नदी, ये मध्यवर्ती भूमिटा रही है इटा बला दुआब, और ये दुआब अंचल रही है से दुआब अंचल खूब उर्वर है। तार कारण कि तार कारण हे धरून ये एक नदी, एट आकटा नदी। तो नदी जो प्लाड है तक देखें नदी जल यतटूक जैगा दिए चले मैं जाए पड़े, तो जे जगह दिए जलटा जाए प्लाडर पर जो जलटा आबार कमे जाए तक जे जगार मध्य पलि संचित है ये बला खादर। ठीक है, ये खूब उर्वर मटी। तारपर एखान उड़े उड़े जो नदी जल शुक्र जाए बालूगुल अन्न जैगा तो अन्त्र चले आसे यार एक पुरानो मित्र के बला भांगर। ठीक है, ठीक एक एदि जल बेड़े जाए ये कादर बला है और ये जैगा गले भांगर बोले। एखे कादर और भांगर दोटो मृत्तिकाय रही है ये जैगाटा जो मध्यवर्ती मान दोटो नदी जो मध्यवर्ती जैगा ये एक नदी एट एक नदी धरून ये एदि के जल जा जल जा नदी। हाँ, तो ये मध्यवर्ती एरिया रही है ये बला है ये खूब उर्वर ये बला है दुआब। तो ये जो एक प्रश्न मध्यमें आलोचना करी अनेक समय लागे तर आलोचनाटा करा जरा कोचिंग सेंटारे पढ़े नेक्स्ट टाइम पढ़वें ये परीक्षार पर तो अपारा बुझते पर जिओग्राफी हमें करब कि सुंदर भावे अपन के जिओग्राफी करिए दी। तो देख जे उच्चभूमि जे उच्चभूमि दूटी नदी अबबाहिका अबबाहिका के पृथक करे ताके बोले। दो नम्बर जो प्रश्न रही है ये बला है जल विभाजिका ऑप्शन बी। देखो नदी तार शाखा और उपनदी सह जे अंचल ऊपर दिए प्रवाहमान है ताके बला है दुआब अबबाहिका बदीप ना कि नदी प्रवाह पथ। तो यार आंसर की हे यार आंसर हे अबबाहिका ऑप्शन बी। तारपर देखो आमादेर काछे रही है चार नम्बर, मूल नदी थेके जे जल द्वारा निर्गत है ताके बोले उपनदी जुग्म नदी शाखा नदी ना प्रधान नदी। तो एटार आंसर कि हबे शाखा नदी, माने धरुन एटा एकटा मूल नदी नदीटा एदिके जाच्छे तो नदी थेके आरेकटा नदी एभाबे एकटा आसलो माने एखान थेके बेर हलो तो एटाके शाखा नदी बोले। आबार देखबेन जेमन आमरा गंगार एकटा उपनदी हिसेबे धरि जमुना, धरुन गंगा नदीटा एदिके जाच्छे आरेकटा नदी एसे गंगा नदीर संगे मिलित हयेछे তখন এটাকে আমরা কি বলবো শাখা নদী না এটাকে বলবো উপনদী। যেমন গঙ্গার একটা বাম তীরের উপনদী হচ্ছে গোমতী, এইভাবে এসে মিলিত হয়েছে এদিকে। ঠিক আছে, তাহলে যদি অন্য নদী এসে মিলিত হয় এটাকে উপনদী বলে, যদি একটা নদী থেকে অন্য আরও ঢালের সৃষ্টি হয় এগুলিকে শাখা নদী বলা হয়। তো তারপর দেখুন পার্শ্ববর্তী অঞ্চলে নদী যখন প্রধান নদীতে এসে মিলিত হয়, প্রধান নদীতে এসে মিলিত হলে এটাকে কী বলা হবে, পাঁচ নম্বর অপশন সি, এটাকে বলা হবে উপনদী। ঠিক আছে, তো একটি আদর্শ নদী দেখুন আদর্শ নদীর কয়টি গতি থাকে, অপশন বি তিনটি গতি থাকে। আপনাদের এই বিষয়টা বুঝিয়ে দিই, ধরুন আমাদের যে গঙ্গা নদী, গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয় তার কারণ কি, গঙ্গা একদম এইভাবে শুরু হয়ে একদম বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। তো গঙ্গার একটা উচ্চ গতি রয়েছে, ধরুন এই জায়গাটা উচ্চ গতি, তারপর এই জায়গাটা ধরুন মধ্য গতি, আর এই যে বাকি জায়গাটা রইল রয়েছে এটাকে ধরুন নিম্ন গতি। তাহলে যদি তিনটা গতি থাকে এটাকে বলা হয় আদর্শ নদী। যেমন হরিদ্বার থেকে গোমুখ পর্যন্ত নাকি গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত, এবং হরিদ্বার থেকে বিহারের রাজমহল পর্যন্ত হচ্ছে মধ্য গতি, আর বিহারের রাজমহল থেকে একদম বঙ্গোপসাগর পর্যন্ত হচ্ছে নিম্ন গতি। তো এটাকে আদর্শ নদী বলা হয়। উচ্চ গতির কাজ কি, উচ্চ গতির কাজ হচ্ছে ক্ষয় সাধন করা, জলের স্পিড বেশি থাকে তার জন্য ক্ষয় করতে পারে, মধ্যগতিতে ক্ষয়ও করতে পারে আবার বহনও মানে ক্ষয় করতে পারে আবার সঞ্চয় করতে পারে।
আর এখানে নিম্ন গতিতে শুধুমাত্র সঞ্চয় কার্য সম্পন্ন হয়, তার ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠিত হয়, অশ্বকোরাকৃতির হ্রদ গঠিত হয়, বদ্বীপের সৃষ্টি হয়, জলপ্রপাতের সৃষ্টি হয়, ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হয়, বিভিন্ন কিছু রয়েছে। তো এগুলো ক্লাস করতে হবে, এবং কনসেপ্ট যখন আপনারা নিয়ে নেবেন তখন আপনারা ভালো আনসার করতে পারবেন, বা যারা আর ডেন্স স্টাডি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবেন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কী সিস্টেমে, মানে জিওগ্রাফিটা করা, আমি জিওগ্রাফি, চাইল্ড ডেভেলপমেন্ট, ইংরেজি গ্রামার এই ক্লাসগুলোই করিয়ে থাকি। তারপর দেখুন 7 নম্বর, প্রায় কত শতাংশ অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনে নদী ভূমিকা নেই? তো এটার এটা 7 নম্বর আনসার কী হবে? অপশান ডি, 70%। কেন বলা হচ্ছে, মানে ভূমিরূপ পরিবর্তনে নদী সবচেয়ে বেশি কার্য করে। যেমন তাছাড়া ভূমিরূপ কীভাবে পরিবর্তন হয়? হিমবাহের কার্যের ফলে, বায়ুর কার্যের ফলে, সমুদ্র তরঙ্গের ফলে, ঠিক আছে? তো তার মধ্যে সবচেয়ে বেশি কাজ করে 70% এটা হচ্ছে নদী, নদীর কার্যের ফলে ভূমিরূপের 70% চেঞ্জ হয় বা ভূমিরূপের পরিবর্তন হয়। তো এখন আর একদম আলোচনা করবো না, এখন জাস্ট প্রশ্নগুলো পড়বো এবং আনসারগুলো বলবো। তো দেখুন 8 নম্বর, নদীর জল প্রবাহ পরিমাপ করা হয় কোন এককে? তো এটার আনসার কী হচ্ছে? এটার আনসার হচ্ছে অপশান, এটা হচ্ছে কিউ সেকে, অপশান এ। 9 নম্বর, উচ্চ গতিতে নদীর উপত্যকার আকৃতি হয় ইংরেজি কোন অক্ষরের মতো? উচ্চ গতিতে 9 নম্বরটা হচ্ছে আমাদের, এটার আনসার হবে বি আকৃতির মতো, বি। যদি বলা হয় হিমবাহে, হিমবাহের কথা, তাহলে ইউ আকৃতি, আর যদি বলা হয় নদী তাহলে বি আকৃতি, বা কোনো কোনো সময় আই আকৃতির উপত্যকা আমরা দেখতে পাই। নদী যে খাতের মধ্যে দিয়ে বয়ে চলে তাকে বলে, 10 নম্বর যে প্রশ্নটা রয়েছে, অববাহিকা, নদী খাত, দোয়াব নাকি জল বিভাজিকা? তো এটার আনসার কী হবে? এটার আনসার হচ্ছে নদী খাত, অপশান বি। ক্ষয়কার্য সর্বাধিক হয় নদীর? তো দেখুন, উচ্চ গতিতে, মধ্য নিম্ন গতিতে, নাকি মধ্য গতিতে, এটা কোথায় হবে? এটা সবাই জানে, উচ্চ গতিতে হবে। উচ্চ গতিতে নদীর স্পিড, জলের স্পিড বেশি থাকে, তাহলে উচ্চ গতিতেই ক্ষয়কার্যটা বেশি হবে, ঠিক আছে? তারপর নিম্নলিখিত কোনটি ভারতের নিত্যবহ নদী? গঙ্গা, অজয়, দামোদর নাকি তাপ্তি, ঠিক আছে? তো 12 নম্বর যে প্রশ্নটা আমাদের কাছে রয়েছে, এটার আনসার কি? আনসার হচ্ছে গঙ্গা। গঙ্গা হচ্ছে নিত্যবাহী নদী, সবসময় জল থাকে। অজয় নদীতে সবসময় জল থাকে না। তাছাড়া রবীন্দ্রনাথের কবিতা তো আমরাই পড়েছিলাম, এককালে এই অজয় নদী ছিল যখন জেগে, এই কবিতাটা পড়লেই আপনারা বুঝতে পারবেন যে অজয় নদীতে সবসময় জল থাকে না। দামোদর, তাপ্তি, এগুলোতে সবসময় জল থাকে না। যে নদীগুলোতে সবসময় জল থাকে এগুলোকে নিত্যবাহী বা নিত্যবহ নদী বলা হয়। সঞ্চয় কার্য সর্বাধিক পরিমাণে হয় নদীর কোন গতিতে? এটা সবাই জানে, নিম্ন গতিতে হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে নিম্ন গতিতে জলের স্পিড কম, তাহলে এখানে সঞ্চয় হবে, কারণ ব্যাঙ্গে ট্যাঙ্গে আর নিয়ে যেতে পারবে না। ভারতের একটা আদর্শ নদীর নাম, এটা সবাই জানে, গঙ্গা, একটু আগেই বললাম আমি। গঙ্গা নদীর উৎস হলো, তো গঙ্গা নদীর উৎস কি? গাঙ্গোত্রী হিমবাহ, অপশান সি, ঠিক আছে? গঙ্গা নদীর অপশান কি? গাঙ্গোত্রী হিমবাহ। তারপর দেখুন, নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে বলে, দ্রবণ কয়, বুদ্বুদ কয়, অবঘর্ষ কয় নাকি জল প্রবাহ কয়? এসটিজিটি ক্লাসে আমি আর্ট অ্যান্ড স্টাডি কোচিং সেন্টারে করিয়েছিলাম। তো এটার অপশান কী হবে? এটার অপশান হচ্ছে অপশান সি, অবঘর্ষ কয়। 17 নম্বর, কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়? স্বাভাবিক বাদ, পলল বেজনী, মন্তকূপ নাকি বদ্বীপ? তো 17 নম্বর যে প্রশ্নটা রয়েছে, 17 নম্বর আনসার হচ্ছে মন্তকূপ, অপশান সি। লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, অবঘর্ষ কয়, ঘর্ষণ কয়, জল প্রবাহ কয় নাকি দ্রবণ কয়? 18 নম্বর যে প্রশ্নটি, এটার আনসার হচ্ছে দ্রবণ কয়, অপশান ডি। 19 নম্বর, কোনটি ভারতের জল বিভাজিকার উদাহরণ? তো এটার আনসার হচ্ছে পশ্চিমঘাট পর্বত, ঠিক আছে? কি? পশ্চিমঘাট পর্বত। তারপর দেখুন, কোন ভূমিরূপটি নদীর নিম্ন গতিতে সৃষ্টি হয়? প্রপাতকূপ, পলল বেজনী, বদ্বীপ না কর্সর? এটা অপশান কী হবে? অপশান সি হবে আনসার। এটা হচ্ছে আমাদের, কোন ভূমিরূপটি নদীর, এটা কি মধ্যগতি? ও, আমি নিম্ন গতি পড়লাম, তো মধ্যগতিতে আমাদের কী হবে? পলল বেজনী, ঠিক আছে? আর বদ্বীপ হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের নিম্ন গতিতে। কোন ভূমিরূপটি নদী তার নিম্ন গতিতে সৃষ্টি করে? তো দেখুন, স্বাভাবিক বাদ, পলল বেজনী, প্রপাতকূপ নাকি সংকোচিল শৈলশিরা? তো 21 নম্বর আনসার হচ্ছে আমাদের স্বাভাবিক বাদ, অপশান এ। পৃথিবীর বিখ্যাত ক্যানিয়ন কোন নদীতে অবস্থিত? এটা সবাই জানে, এটা কলোরাডো নদীতে অবস্থিত, যার নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। তো পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম? সাহারা, কালাহারি, থর, আটাকামা? তো আনসার হচ্ছে অপশান এ, সাহারা।
এশিয়ার বৃহত্তম মরুভূমির নাম আরব থর গোবি নাকি তুর্কিস্তান? তো 24 নম্বর যেটা রয়েছে এটা সবাই জানে, গোবি। গোবি হচ্ছে এশিয়ার বৃহত্তম, আর পৃথিবীর বৃহত্তম হচ্ছে আফ্রিকার সাহারা। পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম হচ্ছে আটাগামা, ঠিক আছে। 26 নম্বর, ভারতের কোন রাজ্যে বায়ুর কাজের মাধ্যমে ভূমিরূপ পরিবর্তন সর্বাধিক ঘটে, ঠিক আছে? রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি বিহার? 26 নম্বরের আনসার হবে আমাদের রাজস্থান, কারণ রাজস্থানে যে মরুভূমি রয়েছে, যেখানে মরুভূমি বেশি থাকবে এখানে বায়ুর কার্য বেশি হবে। আফ্রিকার মরু অঞ্চলে প্লায়া হ্রদকে বলা হয়? 27 নম্বর প্রশ্নের আনসার হচ্ছে শর্টস, অপশন বি। রাজস্থানে মরু অঞ্চলে প্লায়া হ্রদকে বলা হয়? আনসার হচ্ছে ধান্ড, ঠিক আছে, অপশন এ। এটা এস না, এ লিখতে ভুল হয়েছে। এশিয়ার একটি অন্তর্বাহিনী নদীর নাম? এশিয়ার একটি অন্তর্বাহিনী নদীর নাম হচ্ছে অপশন এ আমধরিয়া। তারপর দেখুন 30 নম্বর, নদীর বহন কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? অবঘর্ষ, ঘর্ষণ, লম্পদান নাকি উৎপাটন? অপশন ডি। তো সরি, এটার আনসার কি 30 নম্বর? তো এটার আনসার হচ্ছে লম্পদান, ঠিক আছে, অপশন সি হচ্ছে আমাদের আনসার, লম্পদান। তারপরে দেখুন, নদীর ক্ষয়কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? লম্ফদান, আকর্ষণ, উৎপাটন নাকি অবঘর্ষ, ঠিক আছে। তো 31-এর আনসার হচ্ছে অবঘর্ষ। নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত হয়? 64 গুণ বেড়ে যায়, ঠিক আছে, তার বহন ক্ষমতা 64 গুণ বেড়ে যায়। বদ্বীপ গঠিত হয়? সবাই জানে মোহনাই, ঠিক আছে। বদ্বীপ কোথায় গঠিত হয়? মোহনাই। মোহনা কোন জায়গাটি? যেখানে নদী সমুদ্রে এসে পড়ে, উৎস যে জায়গা থেকে নদী উৎপত্তি হয়। তো জলপ্রপাতের নিচে বিশালাকার গর্তকে কী বলে? মন্তকূপ, আর্টিজিও কূপ, খরস্রোত নাকি প্রপাতকূপ? 34 নম্বর। তো এটার আনসার হচ্ছে প্রপাতকূপ, অপশন প্রপাতকূপ হচ্ছে অপশন ডি। মাজুলি নদী দ্বীপ গড়ে উঠেছে কোন নদীতে? গঙ্গা নদীতে, গোদাবরী নদীতে, মহানদীতে নাকি ব্রহ্মপুত্র নদীতে? তো এটার আনসার হচ্ছে অপশন ডি, ব্রহ্মপুত্র নদীতে। নদীর মধ্যবর্তীর প্রধান কাজ হলো ক্ষয়, ক্ষয় হু বহন, বহন নাকি বহন হু সঞ্চয়? 36 নম্বর। তো এটার আনসার হচ্ছে ক্ষয় হু বহন, ক্ষয় করতে পারে এখানে এবং বহন করতে পারে। সঞ্চয় কার্য বহন ও সঞ্চয় মোটামুটি আমাদের নিম্ন গতিতে, আর ক্ষয় করার কাজ হচ্ছে আমাদের উচ্চ গতিতে। প্লাবন ভূমি, ভূমির সন্নিহিত ভূমিরূপটি হলো পলল বেজনী, খরস্রোত, স্বাভাবিক বাঁধ নাকি জলপ্রপাত? তো এটার আনসার হচ্ছে আমাদের স্বাভাবিক বাঁধ, ঠিক আছে, অপশন সি। তারপরে দেখুন, যে স্থানে নদী পরস্পর মিলিত হয় তা হলো নদী মোহনা, নদী সঙ্গম, নদী দোয়াব নাকি নদী দ্বীপ? তো এটার আনসার হচ্ছে আমাদের নদী সঙ্গম, ঠিক আছে, অপশন বি। তারপর 39 নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ নদীটি দেখা যায় নীল নদ, আমাজন, গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি মিসিসিপি, মিসৌরি? তো 39-এর আনসার হচ্ছে আমাদের গঙ্গা, ব্রহ্মপুত্র, অপশন সি। গেরসাপ্পু জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? কৃষ্ণা, গোদাবরী, সরাবতী নাকি নর্মদা? তো এটির আনসার হচ্ছে আমাদের সরাবতী নদীতে অবস্থিত। নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে বলে র্যাপিডস, ক্যাসকেড, ক্যাটারেক্ট নাকি খরস্রোত? তো আনসার হচ্ছে ক্যাসকেড, ঠিক আছে, অপশন সি। পলল বেজনী গড়ে ওঠে, পলল বেজনী কোথায় গড়ে ওঠে আমরা একটু দেখে নিই। পলল বেজনী গড়ে ওঠে 42 নম্বর। তো এটার আনসার হচ্ছে পর্বত পাদদেশে। পলল বেজনীর আকার হয়? তো পলল বেজনীর আকার হয় ত্রিকোণাকার। কীরকম হয়? ত্রিকোণাকার, অপশন ডি। তারপরে দেখুন, পাখির পায়ের মতো, প্রশ্নটা কি? পাখির পায়ের মতো দেখতে বদ্বীপ মিসিসিপি নদীর বদ্বীপ, নীল নদের বদ্বীপ, গঙ্গা নদীর বদ্বীপ নাকি রাইন নদীর বদ্বীপ? এটা সবাই জানে মিসিসিপি নদী বদ্বীপ, ঠিক আছে। বদ্বীপ প্রবাহ নদীর প্রধান কাজ হলো বদ্বীপ প্রবাহে ক্ষয় বহন, সঞ্চয় বহন নাকি সঞ্চয়? 45 নম্বর। তো এটার আনসার কি হবে? সঞ্চয়। বদ্বীপ মানে একদম শেষের দিকে, তখন তো সঞ্চয় হবে, সঞ্চয় হয় বলেই কিন্তু ব আকৃতির সৃষ্টি হয়, যাকে আমরা বদ্বীপ বলি বা ডেল্টা বলা হয়। কোনটি পার্বত্য অঞ্চলের নদীর বৈশিষ্ট্য? পার্বত্য অঞ্চল বলা হচ্ছে করস্রোত, মন্ত্রগতি, ইয়াকৃতির নাকি স্রোতহীন? তো এটা হবে করস্রোত, পার্বত্য অঞ্চলে নদী প্রবল বেগে নদীর জল নিচের দিকে নেমে আসে। অশ্বকুরাকৃতির রস সৃষ্টি নদীর কোন কার্যের ফলে? ক্ষয়, ক্ষয় হু বহন, বহন সঞ্চয়, বহন সঞ্চয় ও সরি ক্ষয় বহন সঞ্চয় প্রক্রিয়ার মিলিত কার্যে।
তো এটা হচ্ছে ক্ষয় বহন ও সঞ্চয় প্রক্রিয়ার মিলিত কাজ, কিন্তু এটা হয়ে থাকে অশ্বকর আকৃতির হ্রদ। লোয়ার সমভূমি দেখা যায় ওয়াংহো নদীতে বায়ুপ্রবাহের বাহিত ছোট শিলাখণ্ডের পারস্পরিক টুকাটুকিকে বলে কি বলা হবে এটাকে দেখুন। 49 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে আমাদের ঘর্ষণ, ঠিক আছে। 50 নম্বর বায়ুর গতিপথে উলম্বভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বালিয়ারকে কি বলে? তো 50 নম্বর আনসার হচ্ছে আমাদের বারখান। কি বলা হয়? বারখান বলা হয়। ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অপশন বি হবে আনসার। প্রায় সমতল মরু অঞ্চলে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকা এটা কঠিন হবে, কঠিন শিলা গঠিত টিলাকে বলে ইনসেলভাজ পেডিমেন্ট বাজাদা নাকি গৌর। তো এটার আনসার কি হচ্ছে? এটার আনসার হচ্ছে আমাদের ইনসেলভাজ। কোথায় এটা? ইনসেলভাজ, অপশন এ। 52 নম্বর ইয়ারদং গড়ে ওঠে কোন জলবায়ু অঞ্চলে? আর্দ্র, শীতল, শুষ্ক নাকি উষ্ণ আর্দ্র? তো আনসার হচ্ছে শুষ্ক, শুষ্ক হচ্ছে অপশন সি। বায়ুর কাজ সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণ মরুভূমিতে, শীতল মরুভূমিতে, পার্বত্য অঞ্চল, উচ্চ পার্বত্য অঞ্চলে নাকি নাতি উচ্চ বা নাতিশীতোষ্ণ মালভূমিতে? আনসার হচ্ছে উষ্ণ মরুভূমিতে। কী হবে? উষ্ণ মরুভূমিতে বায়ুপ্রবাহের কার্য সবচেয়ে বেশি দেখা যায়। তারপর দেখুন কুটি নাতিশীতোষ্ণ মরুভূমির অন্তর্গত, তো এটার আনসার হচ্ছে গোবি। আনসার কী হবে? গোবি। মরুভূমিতে বৃষ্টির পরিমাণ লেস দেন 25 সেমি, 50 থেকে 75 সেমি, 75 থেকে 100 সেমি, কোন নাকি 100 সেমি বলা হচ্ছে যে অপশন ডি। তো 55 নম্বর যেটা এটার আনসার হচ্ছে অপশান এ। তারপর দেখুন আমাদের কাছে রয়েছে কোন ভূমিরূপকে মাশরুম রক্স বলা হয়, এটা হচ্ছে গৌর। কোন মরুভূমির বালি উড়ে গিয়ে হোয়াংহো আবহাওয়িকায় লোয়ার সমভূমি গঠিত হয়, এটা সবাই জানে, এটা হচ্ছে গোবি, অপশান বি। 57 নম্বর অপশান বি। 58 নম্বর কোটি দক্ষিণ কুল্লাদের মরুভূমি, এটা একটু দেখতে হবে বানানটা, ঠিক আছে। তারপর আমরা চলে যাচ্ছি 59 নম্বর শিলাময় মরুভূমি নামে পরিচিত আর কুম ব্যাগ নাকি হামাদা? তো আনসার কী হচ্ছে? আনসার হচ্ছে অপশান ডি, হামাদা। অপশান কী? অপশান ডি হচ্ছে আমাদের আনসার, হামাদা। 60 নম্বর মরুভূমির অবনমিত অংশে সৃষ্ট হ্রদ হল? তো 60 নম্বর যে প্রশ্নটা এটার আনসার হচ্ছে প্লায়া হ্রদ। কী হ্রদ? প্লায়া হ্রদ, অপশান ডি। কোন মরুভূমিরূপটি বায়ু ও জল দ্বারা মিলিত কার্যের ফলে হয়? বাকান, গৌর, ইয়ারদাং নাকি ওয়াদি? অপশান ডি, ওয়াদি। 61 নম্বরের কী হবে আনসার? ওয়াদি। 62 নম্বর কালাহরি কোন মহাদেশ মরুভূমি? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, সরি আফ্রিকা, দক্ষিণ আমেরিকা নাকি এশিয়া? তো এটার আনসার হচ্ছে আফ্রিকা, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকা না, শুধু আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা হলো একটা দেশ, আফ্রিকার মধ্যে অবস্থিত একটা দেশ। তো তারপর দেখুন কোন প্রক্রিয়ায় বায়ুপ্রবাহের দ্বারা শিলাস্তরের আচর কাটার মতো দাগ পড়ে? অবঘর্ষ প্রক্রিয়া, ঘর্ষণ প্রক্রিয়া, অপসারণ প্রক্রিয়া নাকি অধিগ্রহণ প্রক্রিয়া? তো এটা আনসার হচ্ছে অবঘর্ষ প্রক্রিয়া। আনসার কি? অবঘর্ষ প্রক্রিয়া, অপশান এ। মরুভূমির শুষ্ক নদীকে কী বলা হয়? বোলসন, ওয়াদি, বাজাদা নাকি দান্দ? তো এটার আনসার হচ্ছে ওয়াদি, ঠিক আছে, ওয়াদি। তারপর দেখুন আমাদের কাছে রয়েছে 65 নম্বর তবে তার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এটা হচ্ছে আপনারা চাইলে, পরীক্ষা তো এসে গেছে, তারপরও বলছি, জানিয়ে রাখি 1800 MCQ যে সময়োপযুক্ত ব্যাচ, এগুলোর PDF আপনারা পেতে পারেন, যেখানে 1800 MCQ রয়েছে, কোন কোন সাবজেক্টে রয়েছে এগুলোর ভিডিও দিয়েছিলাম। তো এটা পাওয়ার জন্য কল করতে হবে 6009186104 এবং এটা কিন্তু আমাদের পেইড, ঠিক আছে, পেইড একটা কোর্স, তার জন্য 499 পেমেন্ট করতে হবে গুগল পে দিয়ে। কীভাবে কী করতে হবে আগে যে নম্বরটা বলেছি, এই নম্বরে কল করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। বালির মধ্যে কোন খনিজ বেশি পরিমাণে থাকে? সিলিকন, কোয়ার্টজ নাকি ফ্যাটফার নাকি মাইকা? ঠিক আছে, 65 অপশান হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তারপর দেখুন শেষ প্রশ্ন, বায়ু দ্বারা সূক্ষ্মপীত বালিকণা বহুদূর বাহিত হয়ে চলে এরকম হলে তাকে বলে? সিপ, বারকান, লুয়াস নাকি পেডিমেন্ট? এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলে এটা হচ্ছে লুয়াস, অপশান সি। তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ 66টি MCQ নিয়ে আলোচনা। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন এবং
কমেন্টের মাধ্যমে জানাবেন, তাছাড়া লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো স্টে উইথ আরডিএন স্টাডি অ্যান্ড গেট সাকসেস।